মা ভৈবানীর ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে তোমার ওই পারেতেই যাবে তোরে ছায়া বটের ছায়ে আমি মারে সাগর পাড়ি দেব। আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়ব তোরে এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়ব তোরে এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আমি, দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আমি। আমার দুঃখ দিনের রক্ত কমল তোমার করুণ পায়ে আমি মায়ের সাগর পাড়ি দেব। বিষম ঝড়ের বাই আমার ভয় ভাঙাই নাই, আমি মায়ের সাগর পাড়ি দেব। বাবা, উত্তরকূটের বিভূতি মানুষটিকে কেন? তাকে তোমার কি প্রয়োজন? আমি বিদেশি, দেওতলি থেকে আসছি। শুনেছি উত্তরকূটে সবাই তার নামে পথে পথে পুষ্পবৃষ্টি করছে। সাধু পুরুষ বুঝি? বাবার দর্শন করব বলে নিজের মালঞ্চের ফুল এনেছি। সাধু পুরুষ না হোক বুদ্ধিমান পুরুষ বটে। কি কাজ করেছেন তিনি? আমাদের ঝর্ণাটাকে বেঁধেছেন। তাই পুজো বাঁধে কি দেবতার কাজ হোক না, দেবতার হাতে বেড়ি পড়। তাই পুষ্প বৃষ্টি বুঝলাম না তো। না বোঝাই ভালো। দেবতার ফুল অপাত্রে নষ্ট করো না, ফিরে যাও। শোনো, তোমার এই শ্বেত পদ্মটি আমাকে বেচবে? সাধুকে দেব নানান করে ফুল এনেছিলাম, সে তো বেচতে পারবো না। আমি যে সাধুকে সবচেয়ে ভক্তি করি তাকেই দেব। তবে এই না, না মূল্য নেব না। বাবাকে আমার প্রণাম জানি বলে আমি দেওতলির দোকানে ফুলওয়ালি। দাদা কোথায়? শিবিরে তিনি বন্দী। যুবরাজ বন্দী, কি স্পর্ধা! এই দেখো মহারাজের আদেশপত্র। এ কার ষড়যন্ত্র? তার কাছে আমাকে একবার যেতে দাও। ক্ষমা করবেন, আমাকেও বন্দী করো, আমি বিদ্রোহী। আদেশ নেই? আচ্ছা, আদেশ নিতে আমি এখনই চলল। বিজয়পাল, এই পদ্মটি আমার নাম করে দাদাকে দিই। ভুলে যাই থেকে থেকে ভুলে যাই থেকে থেকে ভুলে যাই থেকে থেকে তোমার আসন পরে বসাতে চাও নাম আমাদের হেকে হেকে ভুলে যাই থেকে থেকে দাড়ি মোদের চেনে না যে বাধা দেয় পথের মাঝে দাড়ি মোদের চেনে না যে বাধা দেয় পথের মাঝে বাহিরে দাঁড়িয়ে আছি
বাহিরে দাঁড়িয়ে আছি ভিতরে ডেকে ডেকে ভুলে যাই থেকে থেকে। মোদের প্রাণ দিয়েছো আপন হাতে, মান দিয়েছো তারই সাথে। প্রাণ দিয়েছো আপন হাতে, মান দিয়েছো তারই সাথে। থেকেও সে মান থাকে না যে, লোভে আর ভয়ে লাজে। থেকেও সে মান থাকে না যে, লোভে আর ভয়ে লাজে। ম্লানো হয় দিনে দিনে, ম্লানো হয় দিনে দিনে, যায় ধুলাতে ঢেকে ঢেকে, ভুলে যায় থেকে থেকে। তোমার আসন পরে বসাতে চাও নাম আমাদের, হেঁকে হেঁকে ভুলে যায় থেকে থেকে, ভুলে যায় থেকে থেকে, ভুলে যায় থেকে থেকে। একেবারে মুখ চুনজে কেন রে, কি হয়েছে? প্রভু, ওই রাজ শালক চন্ডপালের মার তো সহ্য হয় না। সে আমাদের যুবরাজকেই মানে না, সেটাতেই আরো অসহ্য হয়। ওরে, আজও মারকে জিততে পারলি নে, আজও লাগে। রাজার দেউড়িতে ধরে নিয়ে গিয়ে মার, বড় অপমান। তোদের মানকে নিজের কাছে রাখিস নে, ভিতরে যে ঠাকুরটি আছেন তারই পায়ের কাছে রেখে আয়, অপমান সেখানে পৌঁছবে। আর সহ্য হয় না, হাত দুটো নিষ্পিস করছে। তাহলে হাত দুটো বেহাত হয়েছে বল? ঠাকুর একবার হুকুম করো, এই স্বর্ণমার্কা চন্ডপালের দণ্ডটা খসিয়ে নিয়ে মার কাকে বলে একবার দেখিয়ে দি। মার কাকে না বলে তা দেখাতে পারিস নে? জোর বেশি লাগে বুঝি? ঢেউকে বাড়ি মারলে ঢেউ থামে না, হালটাকে স্থির করে রাখলে ঢেউ জয় করা যায়। তাহলে কি করতে বলো? মার জিনিসটাকে একবার গোড়া ঘেঁষে কোপলা, সেটা কি করে হবে প্রভু? মাথা তুলে যেমনি বলতে পারবি লাগছে না, অমনি মারের শিকড় যাবে কাটা। লাগছে না বলা যে শক্ত। আসল মানুষটি যে তার লাগে না, সে যে আলোর শিখা। লাগে জন্তুটা, সে যে মাংস। মার খেয়ে কেই কেই করে মর। হ্যাঁ করে রইলি যে, কথাটা বুঝলি না? তোমাকেই আমরা বুঝি, কথা তোমার নাই বা বুঝলাম। তাহলে সর্বনাশ হচ্ছে। কথা বুঝতে সময় লাগে, সে তর সয় না। তোমাকে বুঝে নিয়েছি, তাতেই সকাল সকাল তরে যাব। তারপরে বিকেল যখন হবে, তখন দেখবি কুলের কাছে এসে তরি ডুবেছে। যে কথাটা পাকা সেটা ভিতর থেকে পাকা করে নে। যদি বুঝিস তো মজবি। ও কথা বলো না ঠাকুর, তোমার চরণাশ্রয় যখন পেয়েছি তখন যে করে হোক বুঝেছি। বুঝিস নি যে এটা আর বুঝতে বাকি নেই। তোদের চোখ রয়েছে রাঙিয়ে, তোরা গলা দিয়ে সুর বেরোয় না। একটু সুর ধরিয়ে দেবো? আরো আরো প্রভু, আরো আরো, এমনি করেই মারো মারো। ওরে ভিতু, মার এড়াবার জন্যই তোরা হয় মরতে নয় পালাতে থাকিস। দুটো একই কথা, দুটোতেই পশুর দরে ভেড়াই, পশুপতির দেখা মেলে। লুকিয়ে থাকি আমি, পালিয়ে বেড়াই, ভয়ে ভয়ে কেবল তোমায় এড়াই। যা কিছু আছে সব কাড়ো কাড়ো। দেখো বাবা, আমি মৃত্যুঞ্জয়ের সঙ্গে বোঝাপড়া করতে চলেছি। বলতে চাই, মার আমায় বাজে কিনা তুমি নিজে বাজিয়ে নাও। যে ডরে কিংবা ডর দেখায় তার বোঝা ঘাড়ে নিয়ে এগোতে পারবো। এবার যা করবার তা সরো সারো, আমি হারি কিংবা তুমি হারো। হাটে